লাভস অ্যানিমাল অ্যান্ড নেচার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর একটা ব্রড ভিডিও আপলোড করতে চলেছি। আমার মনে হলো এই সমস্ত কিছু বিষয় আছে যেগুলো আমার বলা উচিত, নিজের সম্পর্কে না, এই পৃথিবী এবং পরিবেশ সম্পর্কে কিছু বলা আমার মনে হলো আমার খুবই উচিত। তাতে যদি দুটো মানুষ যদি একটু সচেতন হয় সেটাই আমার পক্ষে অনেক। আমরা মানব জাতি, সবচেয়ে উন্নত শ্রেণীর জাতি, অনেক কিছু বুঝি, মান এবং হুঁশ আছে বলে আমরা অনেক কিছু বুঝি মানুষ। তো নিজের বুদ্ধিমত্তা বিবেচনা দিয়ে আমরা বিজ্ঞানে অনেক উন্নতি করেছি, তাই না? এবং অনেক কিছু বানিয়ে ফেলেছি। তার সাথে সাথে বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মানুষ এতটাই আধুনিক হয়ে গেছে যে মানুষ প্রকৃতির কথাটাই ভুলে গেছে, যে আমাদের প্রকৃতি ধরনী মাতা, এটা নিয়েই মানুষ ভুলে গেছে। এদের সম্পর্কে মানে গাছপালা মানুষের জীবনে যে কতটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পশু পাখির জন্য ইম্পর্টেন্ট, এটা অনেকেই মনে করে না। মানে শহরের চারপাশে তাকালে কংক্রিটের জঙ্গল যখন চোখে পড়ে তখন চোখটা আপনা থেকেই মানে ব্যথা করে। আমারও করে, আর কারো করে নেই না। কিন্তু প্রাকৃতিক পরিবেশের দিকে তাকিয়ে থাকলেও মানুষের মনে যে প্রশান্তিটা আসে, চোখের যে একটা শান্তি হয়, সেটা কিন্তু এই কংক্রিটের জঙ্গলে যতই ঝকঝকা আলো থাক বা বড় বড় উঁচু উঁচু বিল্ডিং থাক, পরিষ্কার রাস্তাঘাট থাক, তাতে কিন্তু শান্তি হয় না। কিন্তু চোখের আরাম কিন্তু সেই সবুজেই আসে। তাই ডাক্তাররাও কাজের ফাঁকে ফাঁকে বলেন যে একটু সবুজের দিকে তাকাতে, যাতে চোখের আরাম হয়। ঘুমটা যেমন জরুরি মানুষের জন্য, চোখের আরামের জন্য সবুজ রঙটা দেখা, প্রাকৃতিক পরিবেশকে দেখা খুবই জরুরি। এত বড় শহর, আমি বারাসাত শহর থেকে বলছি, পশ্চিমবঙ্গের ছোট একটা পৌরসভা এলাকা। তো এখানে এত বড় বড় হাই রাইজিং মাল্টিপ্লেক্স বিল্ডিং আছে, কিন্তু বেশিরভাগ ছাদেই কোনো রকম গাছ নেই। বড় বড় গাছগুলো তো মানুষ কেটে কেটে বাড়ি ঘর বানিয়েই চলছে। পুকুর নদী নালা বন্ধ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেটাও বন্ধ করে মানুষ বিল্ডিং তুলছে। পলিথিন আর নোংরার কারখানা হয়ে গেছে শহরটা, যেখানে মানুষ হাঁটতে পারে না, হাঁটতে গেলে নাকি রুমাল চাপা দেয়। অথচ শিক্ষিত মানুষরাই এই যে সবুজ শাকসবজি খোসা নানা রকম নোংরা দিয়ে যে কম্পোস্ট সার তৈরি করা যায়, ইউটিউবে প্রচুর এরকম ভিডিও আছে, এটা কিন্তু অনেকেই জানে, কিন্তু এটা তৈরি করে না। বেশি না, ছাদে 5টা করে যদি মানুষ গাছ লাগায় না, ছোটোখাটো গাছ, ফল হোক ফুল হোক, এবং একটু যদি যত্ন করে, তার পাশে যদি একটু মানে একটা বালতিতে নোংরা ফেলার জায়গা করে, শুধুমাত্র সবুজ কাঁচা শাকসবজি, সেটা থেকে কম্পোস্ট সার তৈরি করে গাছে দিতে পারে। প্লাস্টিকগুলো আলাদা করে রেখে পুড়িয়ে দিতে পারে। হয়তো ফ্ল্যাটে হয় না, কিন্তু সবাই মিলে যদি একটু চেষ্টা করে, উদ্যোগ নেয়, অবশ্যই সম্ভব। রাস্তাঘাটে এত নোংরা না ফেলে সেটা নিজেরা কী করে পরিষ্কার করা যায়। শুধুমাত্র সরকারকে আমি দোষারোপ করলাম, পৌরসভার যারা কাউন্সিলর আছে তাদের দোষারোপ করলাম, তাতেই সব কিছু সমাধান হয়ে যায় না। তারা এবার কথা পরিষ্কার করে, প্রত্যেকটা নোংরার ডাম্পিং গ্রাউন্ড ভর্তি উঠছে, মানুষ এত নোংরা করছে, কোথায় ফেলবে নোংরাগুলো, কোথায় রাখবে? এত নোংরা জমা করতে করতে একটা নোংরা জঞ্জালের পাহাড় হয়ে যাবে পৃথিবী। যেমন আমরা বিভিন্ন সিনেমায় দেখি, বিশেষ করে বিদেশি সিনেমায়, যে একদিন পৃথিবী জ্বলন্ত লাভার মতো ফুটতে আরম্ভ করবে। কোথাও মানুষ থাকবে না, পশু পাখি থাকবে না, গাছপালা থাকবে না, শুধু জঞ্জাল, আবর্জনার স্তূপ, ধ্বংসের স্তূপ আর মরুভূমি হয়ে থাকবে। কারণ এখনই 40 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা আমরা সহ্য করছি। একসময়, এটা 2023 সাল, আমার জন্ম 1989 সালে, তখনকার কথা বলছি। তখন ছোটোবেলায় এতটা গরম ছিল না। 2001-2 বা 2014-15 সালেও 30-35 ডিগ্রি যখন তাপমাত্রা ছিল, তখন আমরা ভাবতাম কি গরম, আমরা সহ্য করতে পারতাম না। তাও বৈশাখ মাস শুরু হলেই ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যেত। আর এখন দেখুন, কোথাও ঝড় বৃষ্টি, বাতাসের কোনো ছিটে ফোটাও নেই। গ্লোবাল ওয়ার্মিং এতটা খারাপ অবস্থায় পৌঁছে গেছে যে মানুষ এখন 40-42 ডিগ্রি তাপমাত্রা সহ্য করছে। আর ওজোন স্তরের কথা তো বাদই দিন, পরিবেশটা এতই খারাপ হয়ে গেছে, পৃথিবীর মায়ের এতটাই দুর্দশা। ওজোন স্তর তো ফুটো হয়ে চলেছেই, এরপরে মানুষের স্কিন ডিজিজ আরম্ভ হয়ে যাবে। এখন তো স্কিনের ক্যান্সার শুরু হয়েছে, আরও স্কিন ডিজিজ আরম্ভ হয়ে যাবে। সানস্ক্রিন ছাড়া বাইরে চলা যাবে না, এসি ছাড়া মানুষ থাকতে পারবে না, ফ্যানের হাওয়ায় তখন কোনো কাজ হবে না। এখনই কাজ হচ্ছে না, মনে হচ্ছে ফুটন্ত একটা কড়াইয়ের উপরে শুয়ে আছে আর উপর থেকে সূর্যের তাপ দিচ্ছে। এতটাই দুর্দশা। মিডল ক্লাস ফ্যামিলি থেকে আমি বিলং করে, আমি জানি আমাদের এসি নেই, আমরা কতটা কষ্টে আছি। প্রাকৃতিক পরিবেশের এতটাই দুর্দশা, 40-42 ডিগ্রি তাপমাত্রা একটা মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না, তাই না? তো সবাই আসুন আমরা একটু চেষ্টা করি, একটু গাছপালা লাগাই, যাতে পরিবেশটা অক্সিজেন পায় আর একটু ঠান্ডা হয়।
পৃথিবী মায়ের এত দুর্দশা না হয় যাতে এত তাপমাত্রা বেড়ে যায় যে মানুষ টিকতেই না পারে পৃথিবীতে। হিট স্ট্রোক হচ্ছে, সানস্ট্রোক হয়ে মানুষ প্রত্যেক দিন মারা যাচ্ছে। এতটা হিট স্ট্রোকের পরিমাণও কিন্তু ছিল না। প্রত্যেক বছরই মানুষ হিট স্ট্রোক করে গরমে, কিছু কিছু মানুষ অ্যাক্সিডেন্টালি হয়, হিট স্ট্রোকের ফলে মানুষ মারা যায়। কিন্তু এতটা পরিমাণে হিট স্ট্রোক বেড়ে চলেছে, এত রৌদ্রে মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, সহ্য করতে পারবে না। যতই জল খাক, যতই ঠান্ডা রাখুক শরীরকে, তবুও মাথার উপর যখন গনগনে সূর্যটা যখন জ্বলবে না, তখন হিট স্ট্রোক এড়ানো কোনোভাবেই সম্ভব হবে না। আমি নিজে বলছি, আমি নিজে কোনো রোদ একদম সহ্য করতে পারি না। গরম তাও সহ্য হয়, কিন্তু রোদ একদম সহ্য হয় না। তো আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি পৃথিবীটাকে একটু সবুজায়ন করতে, সবুজকে ভালোবাসুন, কিছু গাছপালা লাগান। আর এই শাকসবজির ছোলাগুলো না ফেলে দিয়ে এটা দিয়ে সার তৈরি করুন। কীভাবে কী সার তৈরি করতে হয় প্রচুর ইউটিউব চ্যানেল আছে, দেখে নিন। আমিও এটা দেবো কীভাবে কম্পোস্ট সার তৈরি করতে হয়। কিচেন কম্পোস্ট সার আমরা ইজিলি তৈরি করতে পারি, যেটা দিয়ে আমরা প্রাকৃতিক পরিবেশে ফেলে নোংরা না করে সেটা কীভাবে নিজের কাজে লাগাতে পারি। মাটির বদলে কীভাবে কম্পোস্ট সারই নানা রকম জিনিস আমরা তৈরি করতে পারি, সেটা চেষ্টা করে দেখুন। পরিবেশটাকে সুস্থ রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আর গাছপালা লাগান। বেশি না, প্রত্যেকটা বিল্ডিংয়ের মাথায় অন্তত আমি 5টা গাছ দেখতে চাই গাইস। 5টা গাছ যদি প্রত্যেকটা বিল্ডিংয়ের মাথায় লাগানো যায় না, তাহলে প্রত্যেকটা শহরে সবুজে সবুজে ভরে উঠবে। বড় গাছের দরকার নেই, ছোট গাছ থেকেই শুরু করুন না। বড় গাছের জায়গা যদি থাকে অবশ্যই বড় গাছ লাগান। প্রত্যেকদিন সকালে দাঁত মাজতে মাজতে উঠে সেখানে একটা মুখ জল দিন, একটু যত্ন করুন, শাকসবজির খোসা দিয়ে তাদের সার দিন। মাসে একবার একটু ফাঙ্গাসাইড ইউজ করুন না। নিম পাতার জল সেদ্ধ করেছে এটা গাছে দিন, দেখবেন পোকামাকড়ের হাত থেকেও গাছগুলো সুস্থ থাকবে। এবং নিজের বাচ্চাদের যেমন যত্ন করেন, তার থেকে সামান্য একটু যত্ন তাদের জন্য তুলে রাখুন, দেখবেন আপনাদের আলো, বাতাস, ছায়া, ফল, ফুল কোনো কিছু অভাব হবে না। তো এইটুকুই বলার ছিল। আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে আসা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। আর দ্বিতীয়ত লাইক, কমেন্ট, শেয়ার যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন। আসি, নমস্কার।